এগুলো হচ্ছে ফ্যান্টেকের অ্যাটম সিরিজের মিজু এবং মোর এডিশনের কিছু মেকানিক্যাল কিবোর্ড। কিবোর্ডগুলোর মডেল হচ্ছে MK874V2। রেড অ্যান্ড ব্লু সুইসের ডিফারেন্ট কালার ভেরিয়েন্টের কিছু মেকানিক্যাল কিবোর্ড আজকে আমাদের কাছে আছে। কিবোর্ডগুলোর সাথে কি কি পাচ্ছি চলুন দেখা যাক। আমরা অ্যাটম 63 মিজু এডিশনের সাথে পাচ্ছি 3 পিন হট সোয়াপেবল, 26 কেস রোলওভার, ডাবল ইনজেকশন, অ্যাডজাস্টেবল হাইট, 17 লাইটিং মোড। ওয়েটও তেমন একটা বেশি না, 397 গ্রামের মতো। আর সাথে রেড সুইচ এবং ব্লু সুইচ দুইটাই অ্যাভেলেবেল আছে। এবার কিবোর্ডগুলো আনবক্সিং করে দেখি ভিতরে কি কি দেওয়া আছে। প্রথমেই দেখতে পাচ্ছি 60% শেপ রেশিওর একটি গর্জিয়াস মেকানিক্যাল কিবোর্ড। মিজু এডিশনের আরও দুইটা শেপ আছে, একটা হচ্ছে 75%, অন্যটি হচ্ছে 95%। তো কিবোর্ডটা বেশ সুন্দর আছে। তো তারপর আছে সাথে ডেটা কেবল আছে, ইউজার ম্যানুয়াল, কিছু এক্সট্রা অ্যাটম সুইচ আছে, তারপর কি ক্যাপ অ্যান্ড সুইচ পুলার দুইটা একসাথে আছে, ওয়ারেন্টি কার্ড আছে। কিবোর্ডটাতে ব্লু সুইচ ব্যবহার করা হয়েছে, পাশাপাশি 3 পিন হট সোয়াপেবল তো আছেই। পাশাপাশি মোরি এডিশনও থাকছে ডাবল শর্ট কি ক্যাপস, টাইপ সি ডেটা কেবল, 3 পিন, এখানেও 3 পিন হট সোয়াপেবল আছে, 26 অ্যান্টি গোস্টিং কেস, স্ট্যাটিক RGB লাইটিং ইফেক্ট ব্যবহার করা হয়েছে এখানে। টি ফ্রম ফ্যাক্টর অপশন এখানেও পাচ্ছেন। মোরি এডিশনেও 3টি সাইজ অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে 63, 87S ও 104S। আর মোরি এডিশনের কিবোর্ডটা আনবক্সিং করে আমরা সবকিছু সেম জিনিস পেয়েছি মিজু এডিশনের মতো, যেমনটা ছিল টাইপ সি ডেটা কেবল, ইউজার ম্যানুয়াল, ওয়ারেন্টি কার্ড, কিছু এক্সট্রা অ্যাটম সুইচ, কিক্যাপস অ্যান্ড সুইচ পুলার, আর 63% শেপ রেশিওর একটি গর্জিয়াস কিবোর্ড। কিবোর্ডটাতে রেড সুইচ ব্যবহার করা হয়েছে, সাথে 3 পিন হট সোয়াপেবল তো আছেই। কিবোর্ডগুলোর কিক্যাপসের কালার কম্বিনেশনগুলো জাস্ট অস্থির লেগেছে আমার কাছে। কিবোর্ডগুলোতে 3 ধরনের কালার ভ্যারিয়েন্টের কিক্যাপস ব্যবহার করা হয়েছে, আপনাদের যার যেই কালার পছন্দ হয় নিতে পারেন। কিবোর্ডগুলো নেওয়াজ এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল আছে। নেওয়াজ এন্টারপ্রাইজ হচ্ছে ফ্যান্টেক বাংলাদেশের অথরাইজড ডিস্ট্রিবিউটর। এই ফ্যান্টেকের যে কোনো প্রোডাক্টের ওয়ারেন্টি শুনিয়ে ঝামেলা হওয়ার কথা না। যারা ফ্যান্টেকের অ্যাটম সিরিজের MK874V2 মডেলের মেকানিক্যাল কিবোর্ডগুলো পারচেস করতে চান তারা ভিজিট করুন neozenterprise.com অথবা কল করুন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে।